হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি লিসিয়াস থেকে 450 গ্রাম চিকেন নিয়েছি, বোনলেস। চিকেনের টুকরোগুলো বড় বড়। লিসিয়াসের যে চিকেন খুবই ফ্রেশ দেয় আর পরিষ্কার করেই দেয়, তবু আমি একটু ধুয়ে নেব। আগে প্যাকেটটা কেটে নিই। চিকেনগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর যেহেতু দেখতেই পাচ্ছ যে চিকেনের টুকরোগুলো একটু বড় বড়, যেহেতু চিকেন পকোড়া করব তার জন্যই আমি ছোট ছোট টুকরো করে নেব। বেশ ভালো করে আরেকটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে জল ঝাড়িয়ে নিয়ে নেব। তারপরে চিকেনের টুকরোগুলো দেখো ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। এরপরে এর মধ্যে দেব আমি 1 চামচ মতো নুন। নুনটা তোমরা নিজেরা বুঝে দেবে। এরপরে দেব 1 চামচ হলুদের গুঁড়ো আর দেব বড় 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে 2-3 মিনিট একটু রেখে দেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। 2-3 মিনিট হয়ে গেছে। এরপরে আরও একটুখানি আমি দেব হলুদের গুঁড়ো। হলুদটা কম লাগছিল। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চিকেন মশলা আর 1 চামচ চাট মশলা, আদা রসুন বাটা 1 চামচ আর গরম মশলা দেব 1 চামচ। এরপরে দেব কসুরি মেথি রোস্টেড, একটু হাতের মধ্যে গুঁড়ো করে দিয়ে দেবো। আর 1 মুঠো ধনে পাতা আর 1 চামচ দেবো বেসন আর 1 চামচ দেবো চালের গুঁড়ো, 1 থেকে 1.5 চামচ। আর অল্প একটু নুন দেবো। নুন দেওয়ার পরে এর মধ্যে একটু লেবুর রস দেবো আর একটা ডিম দেবো। তোমরা ডিমের সাদা অংশটাও দিয়ে করতে পারো, কুসুমটা নাও দিতে পারো। এরপরে সব একসাথে ভালো করে একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে মেখে নিলে ভালো করে সব মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকে যাবে ভালো করে। এরপর ম্যারিনেট করার পর রেখে দেবো অন্তত পক্ষে 15 মিনিট। 15 মিনিট রেখে দিতে হবে ম্যারিনেট করার জন্যে, তাহলে কিন্তু পকোড়াটা খুবই ভালো হবে। 15 মিনিট হয়ে গেছে, দেখো ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সানফ্লাওয়ার অয়েল দেবো। তেলটা গরম হলে একে একে চিকেনের টুকরোগুলোকে, ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। চিকেন পকোড়া খেতে খুবই টেস্টি হয়। শীতকালে বলো, বর্ষার বিকেলে বলো, যখনই ইচ্ছা করবে বাড়িতে এরকম চিকেন পকোড়া করে তোমরা খেতে পারবে। তো চিকেন পকোড়া যখনই খেতে ইচ্ছা করবে বাইরে না গিয়ে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। তো খুবই সহজ। তো দেখতে থাকো তোমরা আমি কিভাবে চিকেন পকোড়াটা তৈরি করি। পকোড়াগুলোকে কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। চিকেনের টুকরোগুলো দেখো অনবরত নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তোমরা দেখতে পাচ্ছ কত সহজে ঘরেই চিকেন পকোড়া তৈরি হয়ে যায়। তো আমি এবার একটা প্লেটের মধ্যে পকোড়াগুলোকে তুলে নেব। আবারও আমি চিকেনের টুকরোগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। তো তোমাদের যদি আজকের এই চিকেন পকোড়ার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখো আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। চিকেন পকোড়াগুলো সমস্ত আমার ভাজা হয়ে গেছে। দেখতে পেয়েছো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই টেস্টি। ওপর দিয়ে একটু ধনেপাতা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ চিকেনটা খুবই নরম হয়েছে। এর ওপর দিয়ে আমি একটু চাট মশলা দিয়ে দেবো লাস্টে। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। বাই।